नमस्कार बंधुरा महुआर रान्नाघरे आपनादेर सबाइके स्वागत। आज आमी आपनादेर काछे नलेन गुड़ेर एकटा मिष्टि रेसिपि निये एसेछि। आमार आजकेर रेसिपि हलो नलेन गुड़ेर काँचागोल्ला। এই মিষ্টিটা মাত্র দুটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। ভীষণ সহজ একটা রেসিপি। আর এখন শীতকালে নলেন গুড়ের মিষ্টি বা যে কোনো সন্দেশ ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো লাগে খেতে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে কিভাবে আমি নলেন গুড়ের কাঁচাগোল্লা তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে ছানাটা তৈরি করে রেখেছি। আমি 1 লিটার দুধ থেকে ছানাটা তৈরি করেছি। ছানা তৈরি করার ভিডিওটা আমি আর আপনাদের দেখাইনি। এখানে আমি 2 চামচ ভিনিগারের সাথে 2 চামচ জল দিয়ে ছানাটা ফাটিয়ে নিয়েছি। এবার এই ছানাটা হাত দিয়ে ভালো করে চেপে চেপে একটু মেখে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো দানা না থাকে, পুরো একদম সফট হয়ে যায় ছানাটা। এরকম ভাবে আমি 5 থেকে 6 মিনিট ভালো করে মেখে নিয়েছি। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার মিষ্টিটা তৈরি করে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে এলে আমি মেখে রাখা ছানাটা এর মধ্যে দিয়ে দেব। এবার এই ছানাটা ভালো করে ঘিয়ের সঙ্গে মিনিট 2 মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা আমি একদম লোতে রেখেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে খেজুর গুড় বা নলেন গুড় দিয়ে দিলাম। এবার এই ছানার সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা আমি একদম লোতে রেখেই পুরোটা তৈরি করে নেব। সামান্য একটু গুড় ছিল, আমি সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও মিশিয়ে নেব, যাতে ছানার মধ্যে কোনো দানা দানা না থাকে। বড় যে দানাগুলো আছে সেগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে একটা হাতার সাহায্যে। আর এটা কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাবে। দেখুন এখন পাকটা অনেকটাই শুকিয়ে এসেছে। এরকম ভাবে আমি মিষ্টির জন্য পাকটা তৈরি করে নিলাম। এটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে এটা নামিয়ে নেব। নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। আমি একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। হালকা একটু গরম আছে। এই অবস্থাতে আমি এটা আবারও একটু মেখে নেব। মেখে নেওয়ার পর আমি কাঁচাগোল্লার জন্য এরকম একটু গোল করে শেপ দিয়ে নেব। এই যে এরকম ভাবে আমি গোল করে নিয়েছি। এই মিষ্টিটা আমার তৈরি হয়ে গেছে। আমি আবারও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এরকম ভাবে হাতের সাহায্যে গোল করে নিলেই মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। আমি উপর থেকে সামান্য একটু করে পেস্তা কুচি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। এমনিতেই এই মিষ্টিটা খেতে দারুণ হয়। দেখুন কত সহজেই মিষ্টিটা তৈরি হয়ে গেল। আর মিষ্টিটা ভীষণ নরম হয়েছে। দেখুন ভিতরটা দেখেই বুঝতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এই মিষ্টিটা। দারুণ হয়েছে আর খুব সহজেই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। ভীষণই সহজ একটা রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের এই নলেন গুড়ের কাঁচাগোল্লার রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।